হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে কত তারিখ? 3 তারিখ নভেম্বরের। আজকে আমরা এই কোলাখাম থেকে ছাঙ্গে ফলস যাব, তো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব। আর এদিকে দেখো সকালবেলার ভিউটা, এখন যদিও 9টা বাজে, আমরা উঠে স্নান টান করে সবাই রেডি হয়ে গেছি বেরোবো বলে। ওই ভিউটা একটু দেখিয়ে দিই। তবে জানো তো, কোলাখামের এইখানে কিছু ব্যাপার আছে, গাড়ির ভাড়ার ব্যাপারে বলো, মানে এখানকার কিছু নিয়ম কানুন আছে যেগুলো আমি তোমাদের সঙ্গে পরে আস্তে আস্তে শেয়ার করব। যেগুলো ওই ইচ্ছেগাঁও, সিলেরিগাঁও বা ওই দিকটাতে পেলাম না, সেটা কোলাখামে আছে। একটু সমস্যা বলে মনে হলো, এটা সমস্যাই বলা যায়। তো সেটাই আমি তোমাদের সঙ্গে পরে আস্তে আস্তে ব্লগে শেয়ার করবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন আমরা নিচে যাব, ব্রেকফাস্ট করব, করে তারপর বেরিয়ে পড়বো। কিছু বলবে না? গুড মর্নিং বলবে? গুড মর্নিং। চলে গেল। গুড মর্নিং। খোল, এটা খোল তো। এখানে আছে লুচি, তাই তো? প্লেন লুচি, প্লেন লুচি। এখানে আছে আলুর তরকারি এরকম, আর এখানে আছে ডিম সেদ্ধ। এটা আজকে ব্রেকফাস্ট। আমরা গাড়ি এসে গেছে, চলো এবার ওঠা যাক। বাবা মা, তুমি সামনে আসলে না কেন? তুমি সামনে এসো। কোলাখামে তোমাদের সঙ্গে যে যে ব্যাপারগুলো শেয়ার করার আছে, তার মধ্যে একটা ব্যাপার হচ্ছে গাড়ির ব্যাপার। এই ব্যাপারটা হচ্ছে, কোলাখামে কোনো সাইট সিন করতে গেলে তুমি অন্যত্র গাড়ি আনতে পারবে না। মানে লাভা থেকে, শিলিগুড়ি থেকে, এইসব জায়গা থেকে যদি গাড়ি বুক করে আনো, তাহলে কিন্তু তোমার এখানে সিন্ডিকেট বাধা দেবে। এদের একটা সিন্ডিকেট আছে, এখান থেকেই গাড়ি বুক করে কোলাখাম ঘুরতে হবে। বাইরের গাড়ি কোলাখাম ঢুকতে দেয় না, আর তোমাকে ড্রপ করতে দেবে। ধরো তুমি লাভা থেকে আসছো, শিলিগুড়ি থেকে আসছো, যেখান থেকে খুশি আসছো, তখন কিন্তু তোমাকে মানে ওরা যাত্রীদেরকে ড্রপ করতে দেয়, ঠিক আছে, পর্যটকদের। কিন্তু তুমি যখন ফিরে যাবে, তখন তোমার কোলাখামের গাড়ি নিয়েই বাইরে ফিরতে হবে। মানে এদের অনেক ব্যাপার আছে, সিন্ডিকেটের ব্যাপার আছে। এরা নিজেরাও তো আসলে করে খেতে হবে এদের, তাই জন্য এইসব ব্যাপার এরা চালু করেছে নিজেরাই। এটা আমি সিলেরিগাঁও, ইচ্ছেগাঁও কোথাও দেখতে পেলাম না, একমাত্র কোলাখামেই ব্যাপারটা লক্ষ্য করলাম আর কি। গাড়ি নিতে হলে এদের কাছ থেকেই নিয়ে ঘুরতে হবে, সাইট সিন করতে হবে। ওয়েলকাম টু ছাঙ্গে ফলস। আমরা ছাঙ্গে ফলসের দিকে যাচ্ছি, এসে গেছি। নামতে হবে নিচে। চলো চলো, লেটস গো। মেসো দেখে নিল, মেসো জায়গাটা ঠিকঠাক কিনা। আমরা কিন্তু কেউ জল নিলাম না। হ্যাঁ আছে, সোনালিদির কাছে। আচ্ছা, না মোটেও না, তখন 20 টাকা ছিল। চল, না কাট না। খুব খাড়াই সিঁড়িগুলো একদম, মানে ওঠার সময় জান বেরিয়ে সাংঘাতিক অবস্থা। সত্যি রে, উঠতে ভীষণ কষ্ট হবে। পারবো উঠতে? নেমে তো যাচ্ছি। সিঁড়িটা দেখো কতটা, হাঁটুতে চাপ পড়ে না? চল। আমাদের হাতে 3 ঘন্টা সময় আছে। 3 ঘন্টার মধ্যে আমাদের উঠতে হবে। কোনো চাপ নিস না, ঠাকুরের নাম নিয়ে নেমে পড়। হ্যাঁ, রিল্যাক্স করে করে আসবো। না রে, পাটা বড্ড কালকে আবার আমার টেবিলে ঠুকে গিয়ে টিকিট লাগে। লাগে না? সব জায়গায় দিচ্ছি, সেখানে দিবি না? দে। তোর বাচ্চা, এখন বাচ্চা নেই রে। তা দাও। লাগবে। এত কিছু হচ্ছে, আর ওইটা বাকি থাকে কেন? কেদার নিয়ে গিয়ে লাঠি নিয়ে চলে দিয়েছিলিস কেন? কত করে লাগে? ট্রেন ভাড়া আমি না 10 টাকা। এই টিকিট কত করে এখানে? 20 টাকা বললাম তো 20 টাকা করে টিকিট।
আর লাঠি ভাড়া 10 টাকা, ঠিক আছে? এখানে আবার কেদারনাথের মতো কিনে নিয়ে বন্ধু একটা মোটা ছোট লাঠি কিনে নিতে হয় না, মানে ভালো দে ভাই। এরকম সরু সরু লাঠি নিয়ে কিছু হবে না। এই দেখো গাছের ডাল ভাড়া নিচ্ছে 10 টাকা করে, কিরকম বলো? কি অবস্থা! কোলাখামটা না যতটা সুন্দর দাও ততটাই কিন্তু এখানের ব্যাপার স্যাপার গুলো গোলমেলে, জানো তো, ভালো না সবকিছু। এটা বড্ড ভারী গো। আমি আর মামপু দুজনে দুটো। বাবা না এই যে নিয়ে নিয়েছি লাঠি, এবার চলো। ভালো হলে তো আমি, তুই নিসনি না বাবা, চল। বাবা লাঠি নিয়ে নাও। লাঠি কুড়িয়ে নেবো। আমি ব্লগ করতে করতে গড়িয়ে যাব একদম ফলসের নিচে। এটা আমাদের কি মনে হচ্ছে? মনে হচ্ছে কেদারনাথে ট্রেকিং করতে যাচ্ছি। আর কিরম রাস্তাটা মোটেও ভালো না। এমনি একটু গড়াগড়ি দিয়ে তুই দে না, আমি তুলি ভিডিও, বলবো ফলসের ভূত চেপে গেছে। ব্লগার গড়াগড়ি দিচ্ছে ভাব। ব্লগার গড়াগড়ি দিচ্ছে যাতে একটু সাবস্ক্রিপশন বাড়ে, একটু ভিউজ হয়। মানে পাগলামি না করলে তো ইউটিউবে কিছু চলে না, কিন্তু সেটা আমরা করতে পারি না বলে এই অবস্থা। কেয়া বৌদি হতে পারবো না, আমি এটাই পারবো। ঠিক তাই। কেয়া বৌদি, কেয়া মাসি বলে, কেয়া বৌদি বলে, কত কি বলে। কি একটা চ্যানেলটার নাম জানো কি আছে? ড্রিম লাভ, মাই ড্রিম লাভ কেয়া। বাপরে বাপ, না রাস্তাটা খুবই খারাপ। এই রাস্তাটা একটু দেখা না। লাগুক। না না, খাবারের থেকে এদের সঙ্গে আমার দুবার দেখা হবে। চলো চলো। সেটা ঠিক আছে, আমার ওর সব কোনো ইয়ে নেই। তুই বলিস বলে আমি বাজে লাগছে না রে বাবা। তুই ওগুলো একটু রেস্ট্রিকশন করিস তো, তাই আমি বললাম। হ্যাঁ, ছোট ছোট দুটো ব্যাগ ছিল আমার হাতে, নন্দুটা পুরো গোলা। বললাম নিয়ে আস। ও এখানে রেখে দিন। না না না, কিছু সেরকম নেই। কিরে কতটা? অনেকটা যাইনি আমরা, অর্ধেক। সে কি অর্ধেক মানে কত, 10 মিনিট? দিদি ভাই নামুন। আমরা তিন তিন করে যাচ্ছি বলে সবাই তাই যাবে। এখান দিয়ে যেতে যেতে কোলাখামের কিছু ডিটেলস বলতে হবে। মাম্পু মোটা হলেও মাম্পু যেহেতু তাই ও ছোট ছোট টপগুলো পড়তে পারে, তাই না? আমরা ওইটা পারি। করলাম আমার গ্রিপ ভালো বলে বেঁচে গেল। আমার ওই এটা হয়েছিল ওই লাভা সেলফি পয়েন্ট, ওই জায়গাটা ওরকম দেখতে লাগে ঠিক করে গেছিল, কিন্তু একটা মাটির সঙ্গে আসেন। খুব বাজে জায়গা, পুরো কি করি। 20 টাকা ভাড়া দিয়েছো, বাজে হোক ভালো হোক, এবার যেতে হবে। এটা অস্বাভাবিক কষ্ট। তুই ওই যে ফলসটা দেখা যাচ্ছে।
লাঠিটা নিয়ে কি সুবিধা হচ্ছে তুমি বুঝতে পারছো? হ্যাঁ, সুবিধা হচ্ছে। আমি কোনটা ঘুরে এই যে এইটা খেলছি, সাথে ঝড় দিয়ে এমনি যাই নামটা স্লিপ করে কোনটা, এইটা না এইটা? ওখানে একটা ল্যাবরেটরি ওই যে দেখো আমি আগে যাও নামো নামো নামো। খুব কষ্ট হবে। এই জায়গাটাইতে শুধু রেলিং করা। কৌশিক চাইতে গেলে মজা। আমি তো কনসার্ট এখনো দেখতেই নাম নাম। একটা এনে এখানে কাঠ কেটে গর্তটা দেখো, গর্ত। আর দেখো ছাঙ্গে ফলসে যে জলটা পড়ছে, জলের ধারাটা পড়ে তারপর ওই যে একটা গুহার মধ্যে মিশে যাচ্ছে, দেখো ওইখানটা ভালো করে তোমাদেরকে দেখাতে পারছি কিনা আমি জানি না। তারপর কিন্তু জলটা স্থির, আর এত জল যে কোথায় চলে যাচ্ছে তার কোনো হদিশ নেই। মানে জাস্ট জলটা বেরিয়ে এরমভাবে সাইড হয়ে গিয়ে ওই গুহার মধ্যে ঢুকে যাচ্ছে, কিন্তু কোথায় যাচ্ছে আর জলটা কেউ জানে না। তো কেমন লাগলো বলো তোমাদের ছাঙ্গে ফলস? আমাদের তো খুব ভালো লেগেছে। এবার এখান থেকে উঠতে গিয়ে না ব্যাস অবস্থা খারাপ হয়ে যাবে। আমাদের যা সবার একটা করে ভুঁড়ি আছে না, ব্যাস। আপাতত ভালো লেগেছে, এবার ওঠার সময় কি হবে জানি না। কোলাখামের আর একটা ব্যাপার আছে খাওয়া দাওয়া নিয়ে। এখানে কিন্তু যত ইচ্ছে তত খেতে পারবে না, এরা কিন্তু খাবারে এদের লিমিট আছে, মানে এরা বেঁধে দেবে। ধরো সকালে ব্রেকফাস্টে 4টে লুচি, 4টের বেশি চাইলে পাবে না। তারপর কফি অপশান নেই। শীতের জায়গায় সব জায়গাতেই মোটামুটি চা কফি অপশান থাকে, এদের এখানে শুধু চা। কফি যদি তুমি খেতে চাও তোমাদেরকে এক্সট্রা পে করে তবেই কফি খেতে হবে, এই ব্যাপারগুলো আছে।
আর সিলেরিগাঁও ইচ্ছেগাঁও ওদিকের থেকে চার্জটাও একটু বেশি, কারণ আমাদের সিলেরিগাঁওতে প্রচুর ভ্যারাইটি ছিল খাওয়া দাওয়া, প্রচুর চা কফি সব কিছু, পকোড়া যত ইচ্ছে খাও, চিকেন যত ইচ্ছে খাও, 800 টাকা পার হেড ফুডিং লজিং নিয়ে। আর সেটা কোলাখামে 950 করে। কোলাখামটা একটু বেশি অফবিট। আর এখানে তুমি মাছ অপশান পাবে না, মানে প্রতিদিন দুপুরবেলা করে ডিম খেতে হবে আর প্রতিদিন রাত্রে করে চিকেন খেতে হবে। যেটা হচ্ছে সিলেরিগাঁওতে তোমার অপশান ছিল। আমি যেহেতু দুটো জায়গা ঘুরেছি তাই কম্পেয়ার করে বলছি তোমাদেরকে। প্রথমত তো এখানে এলে সবাই একটা ছোট্ট জলের বোতল ক্যারি করবে, তার কারণ নিচে নামার সময় লাগবে না, কিন্তু ওপরে ওঠার সময় মানে অবশ্যই লাগবে। আর সব জায়গায় তো দোকান নেই, জল পাবে না, খুব কষ্ট হবে উঠতে। আর আরেকটা কথা, ইনহেলার যাদের একটু শ্বাসকষ্ট আছে তাদের কাছে একটা করে ইনহেলার রাখবে, কারণ ওঠার সময় ওটাও লাগবে। এই দুটো জিনিস ক্যারি করতে হবে। আমাদের ছাঙ্গে ফলস মিশন সাকসেসফুল আপাতত। মিষ্টি খায় না, ইনি যায়নি, ওপরে বসেছিল আর এখন এরকম করছে। বাবা ওদের দেখা দিইনি, ওরা ঢম মেরেছে। আপনি কাউকে দেখ, বলবেন ওরা না। দেখ সব যে একটা রাস্তা আছে ওরা চেনে না, সেই রাস্তা দিয়ে আমি গেছি। আমরা রুমে চলে এলাম ছাঙ্গে ফলস দেখে। তো আজকের ভিডিওটাই ছাঙ্গে ফলসই। কোলাখামে আমরা আর কোনো সাইট সিন করবো না, এখন আমরা একটু এই সাইডে পায়ে হেঁটে ঘুরবো আর কি, টুকটাক ফটো টটো তুলবো। তো আজকের ব্লগটা না এখানেই শেষ করছি, টাটা, ভালো থেকো সবাই।